হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব ফাঁকা ঘরে ব্যঞ্জনবর্ণ। চলো লিখি এবং শিখি। ক কয়ে কাকাতুয়া, ক কয়ে কবুতর, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ এখন লিখব গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ গয়ে গরু, গয়ে গম, গ ঘ উ। এখন আমরা লিখব চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু পা, চ চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু পা, চিতাবাঘের সরু পা, চিতাবাঘের সরু পা। চ ছ বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে, বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে, বর্গীয় জ। ঝ এখন আমরা লিখব ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝাড়ু হাতে এলো কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়র পরে ট, টয়ে টিয়া পাখি, ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি, খ খয়ে খরগোশটি পালায় ছুটি, গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো, উ ওয়ে নৌকা মাঝি ব্যাং, চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং, ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে, জ জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানা, ইয় ইয়ে মিয়াও ডাকে, ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। সরেও, সরেওতে অজগর, সরেওতে অলি, সরেওতে অসি, সরেও, সরেওতে অজগর, অজগরটি আসছে তেরে, সরেও। বাংলা স্বরবর্ণ সরেও। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ, রসইতে ইট, ইলিশ ভাজা খেতে মজা, ইঁদুর ছানা ভয়ে মরে, রসই, রসই। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা উঠে পূব আকাশে, দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে, দীর্ঘ।
এ এতে একতারা, এতে একতা, এতে একতারা বাজে। এতে একতারা। ওইতে ঐরাবত, ওইতে ঐশী, ওইতে ঐরাবত সাজে। ওতে ঔষধ, ওতে ঔষধি, ওতে ঔষধ খাও অসুখ হলে। ওতে ঔষধ। সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যউতে উঠ চলেছে মুক্তি তুলে। দীর্ঘউতে উষা উঠে পূব আকাশে। রিতে ঋষি মশাই বসেন পূজায়। এতে একতারা বাজে। ওইতে ঐরাবত সাজে। ওতে উল খাও। ওতে অসুখ হলে ঔষধ খাও।